শাহিদ ভাই, কেউ আপনাকে ফোন করছে। কিভাবে এমন সুন্দর রিংটোন তৈরি করবেন আপনার নাম দিয়ে, তাও বাংলায়। তো এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হয়েছে কিভাবে আপনার নাম দিয়ে বাংলায় রিংটোন তৈরি করবেন। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে টিপ দিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন, ক্রোম ব্রাউজার অথবা আপনি যে ব্রাউজারটা ব্যবহার করেন। আমি ইউটিউব ব্রাউজার ব্যবহার করি, তাই ইউটিউব ব্রাউজারটি ওপেন করলাম। এখানে টাইপ করুন FDMR পার্টি, সার্চ বাটনে ক্লিক করুন। হ্যাঁ, এখানে দেখেন ফার্স্টে আছে FDMR পার্টি, এখানে ক্লিক করুন। এখানে দেখেন লেখা আছে নেম রিংটোন মেকার, এখানে ক্লিক করুন। এখানে ইউর ল্যাঙ্গুয়েজ, আমি যাতে বাংলাদেশি তাই বাংলা সিলেক্ট করে দিব, এরতে ক্লিক করুন। বাংলা টিক দিয়ে ওকে বাটনে ক্লিক করুন। এখানে ইউর নেম, এখানে আপনি নামটি বাংলা দিয়ে দেন। আমার নাম শাহিদ, ভাই উল্লেখ করে দিলাম, শাহিদ ভাই। এখানে ফোনটি পিক আপ করুন, এটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। এখানে অনেক ধরনের অপশন আছে, যেমন ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে, আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, আপনার ইচ্ছা মতো। তা আমি কেউ আপনাকে ফোন করছে, এটাকে টিক দিয়ে ওকে বাটনে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এখন এই জায়গায় iPhone 7 লেখা আছে, আপনি এখান থেকে যে কোনো একটি গানের সাউন্ড অথবা মিউজিক সাউন্ড দিতে পারেন। এখানে দেখেন নিচে লেখা আছে শো মোর রিংটোন, এটা টিক দিয়ে ওকে বাটনে ক্লিক করুন। হ্যাঁ, এখান থেকে আমি একটি ফ্লোট MP3 আমি নিয়ে নিলাম, প্লাস এখানে ক্লিক করুন, নেক্সটে যান। এখন এখানে দেখেন লেখা আছে ক্রিয়েটে ক্লিক করুন। অপেক্ষা করুন বন্ধুরা, 2-20 সেকেন্ড দেরি হবে। হ্যাঁ, আমার রিংটোনটি হয়ে গেছে। এখন আমি বাজিয়ে দেখব আমার রিংটোনটা সঠিক হয়েছে কিনা। প্লে করুন। হ্যাঁ, দেখেন কি সুন্দর রিংটোন হয়ে গেছে বাংলায়। দেখছেন বন্ধুরা, অনেক সুন্দর রিংটোন হচ্ছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে টিপ দিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।